আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্টারমুন ফ্যাশন হাউজে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের অনেক অনেক কমেন্টসের উত্তর দিয়ে দিব এবং আমি সেই সাথে সম্পূর্ণভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব কিভাবে সহজে এই সাধারণ মেশিন দিয়ে এমব্রয়ডারি কাজটা করা যায় এবং সেই সাথে দিয়ে দিব আপনাদের সকল প্রশ্নের উত্তর। তো দেখুন, এখানে যে কাপড়টা আমি ফ্রেম করেছি এটা কিন্তু লুজ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কাপড়টা কিন্তু আমি হাত দিলে কাপড়টা উপরের দিকে চলে আসছে। তো কাপড়টা যদি আমরা ঠিক এভাবে ফ্রেম করি তাহলে কিন্তু আমরা এমব্রয়ডারির কাজটা করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের খুব ভালোভাবে ফ্রেমের মধ্যে এমব্রয়ডারি কাজটা করার জন্য কাপড়টাকে আটকে দিতে হবে, ঠিক আছে? তো দেখুন, এবার কিন্তু আমার আঙ্গুলটা আর ভিতরের দিকে চলে যাচ্ছে না। এবার আমার কাপড়টা একদম ঠিক আছে। তারপর আমি আমার পছন্দ মতো কতগুলো কালারের সুতার গুটি আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে বলে রাখি যে আমাকে অনেকেই কমেন্ট বক্সে লিখে জানিয়েছেন যে অন্য কোনো সুতা ব্যবহার করতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই আপনারা যে কোনো ধরনের সুতা এখানে ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, এই প্লেটটা সম্বন্ধে আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন এবং অনেক কিছুই বলেছেন এই প্লেটটা সম্বন্ধে, যে এই প্লেটটা ছাড়া হবে কি না বা এই প্লেটটা কোথায় পাবেন, এই সম্পূর্ণটাই আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এই প্লেটটা ছাড়াও এমব্রয়ডারি কাজ করা যায়, কিন্তু আমি রিকোয়েস্ট করব বা আমি সাজেস্ট করব এই প্লেটটা ছাড়া আপনারা এই সাধারণ মেশিন দিয়ে এমব্রয়ডারি কাজটা করতে যাবেন না। এতে করে মেশিনের অনেক কিছুই সমস্যা হয় এবং কী কী সমস্যা হয় তা আমার চ্যানেলে একটা ভিডিওতে দেওয়া আছে। তো আমি সবাইকে বলবো আপনারা অবশ্যই এই প্লেটটা দিয়েই এমব্রয়ডারি কাজটা করবেন। আর যদি এই প্লেটটা আপনাদের কাছে না থাকে তাহলে অবশ্যই আপনারা মেশিন সার্ভিসিং করার দোকান থেকে এই প্লেটগুলো কিনে নিতে পারবেন। তো এখানে দেখুন, মেশিনের নিডলের নিচে যে দাঁতের অংশটা থাকে সেটা কিন্তু আমি এখানে খুলে নিয়েছি, ঠিক আগের মতন করেই খুলে নেওয়ার পর এবার আমি সুতাটাকে লাগিয়ে নিচ্ছি মেশিনের মধ্যে। মেশিনের পেছনের যে দাঁতরা আমি কিন্তু ওই দাঁতরা খুলে নিয়েছি, নিচের যে দাঁত আছে আমি কিন্তু ওটা খুলিনি, ঠিক আছে? তো এবার দেখুন, ফ্রেমের মধ্যে আমি একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। এবার নিচের যে সুতাটা আছে সেই সুতাটাকে আমি উপরের দিকে তুলে নিয়েছি। নিচের ববিন কেসে যে সুতাটা আছে সেটাকে আপনাকে উপরের দিকে তুলে আনতে হবে, ঠিক আছে? তুলে আনার পর আমি আস্তে করে মেশিনের ভিতরে ফ্রেমটাকে ঢুকিয়ে নিচ্ছি। তো এবার লক্ষ্য করুন, আমি উপরে নিচের সুতাটাকে কিন্তু আবারও উপরে তুলে আনলাম, একদম কাপড়ের উপরে আমি তুলে নিয়ে এসেছি এবং আমি এটাকে টান করে ধরে, এখানে ভালো করে লক্ষ্য করুন, টান করে ধরে আমি সেলাইটা শুরু করব এবং সেলাইয়ের সাথে সাথে আমি আমার ফ্রেমটাকে ডিজাইন অনুযায়ী ঘোরাতে থাকবো, ঠিক আছে? তাহলেই কিন্তু আমার এমব্রয়ডারি সেলাইটা হয়ে যাবে। তো দেখুন, আমি এখানে কিন্তু একটা ফুল তৈরি করে নিয়েছি। তো এর মধ্যে আমি মাঝখানে অন্য কালার সুতা দিয়ে আমি মাঝখানের কলিটা করব, তার জন্য আমি এখানে শুধু উপরের সুতাটাই চেঞ্জ করে নেব, ঠিক আছে? এখানে যেহেতু অল্প একটু কাজ হবে সেজন্য নিচের ববিন কেসের সুতা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, এখানে আমি শুধু উপরের সুতাটাই চেঞ্জ করব। তো এখানে দেখুন, আমি এই কাজটা শেষ করে ফেলেছি। এবার আমি পরের যে ফুলটা করব তার জন্য আমি কালারটা চেঞ্জ করে নেব, সেজন্য আমি ববিন কেস এবং উপরের সুতা দুটোকেই চেঞ্জ করে নেব। তো দুটোকে চেঞ্জ করে নেওয়ার পর নিচ থেকে সুতা বের করে ঠিক আগের মতন করেই কিন্তু এখানে কাজটা করতে হবে। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, কাজ করার সময় কিন্তু অনেক সময় সুতা কেটে যেতে পারে, তাতে কোনো সমস্যা নেই। আপনারা সুতাটাকে আবার লাগিয়ে ঠিক আগের মতো করে কাজটা শুরু করে দিবেন এবং কাজটা শেষ করার পর যত টেনে আপনারা কাজ করবেন, যত টান দিয়ে আপনারা কাজ করবেন, তত আপনাদের ফিনিশিংটা সুন্দর আসবে। এবার আমি সুতা চেঞ্জ করে আরেকটা ফুলের কাজ শেষ করব। তার আগে বলে রাখছি, আমি কিন্তু এর মাঝখানে কোনো ফুল আঁকিনি, এর মাঝখানে আমি কোনো সুতা দিয়ে কাজ করিনি, তার কারণ এর মাঝখানে আমি অন্য একটি ডিজাইন তৈরি করব, তার জন্য মাঝখানে আমি ফাঁকা রেখেছি। ভিডিওর শেষে আপনারা দেখতে পারবেন আমি কী ডিজাইন এখানে করি।
এখানে কথা হলো যখন আপনি এই কাজটা করবেন তখন আপনার কাজের সাথে সাথে ফ্রেমটাকে নাড়াতে হবে, ঠিক আছে? মেশিনটা তো নাড়ানো যাবে না, সেজন্য ফ্রেমটাকে নাড়িয়ে নাড়িয়ে আপনার ডিজাইন অনুযায়ী আপনাকে এই কাজটা করতে হবে। এবং এমব্রয়ডারি কাজটা শেষ হয়ে যাওয়ার পর আমি এই মাঝখানে যে ফাঁকা রেখেছিলাম তার মধ্যে আমি ছোট ছোট পুঁতি লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? এতে করে এই এমব্রয়ডারি ডিজাইনের কাজটা আরও ফুটে ওঠে এবং দেখতে আরও সুন্দর হয়। তো আপনাদের কাছে যদি আমার এই ডিজাইনটি ভালো লাগে কিংবা আপনারা যদি আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।